আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আমি ভালো, আপনি ভালো আছেন? এই তো আল্লাহ শুকরিয়ায় ভালো ইনশাল্লাহ ভাই। তো আজ জানুয়ারির 9 তারিখ, রোজ সোমবার চলে আসলাম আপনার খামারে। জি জি তো ভাই, সেই হিসাবে প্রথমে আপনার পরিচয়টা যদি একটু দর্শকদেরকে দিতেন। আমার নাম মোহাম্মদ জিয়াদ হোসেন, হাবিবা ডেইরি ফার্ম, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, আপনার দাসুরিয়া বাজারের পাশে ভাই। আপনার তো মূলত গাভী গরু কেনা বেচা করে জি জি থাকেন। ভাই, ইনশাল্লাহ গাভি গরু বেচে কিনা করি। আপনার কাছে কি ধরনের গাভীগুলো পাওয়া যায়? গাভি আপনার মনে করেন যে হলস্টার ফিজাম আছে, আর একটা মনে করেন যে জার্সির সাথে হলস্টার ফিজামের মিক্স আছে। মোট তিনটা দেখাবো। জি, 3টা গাভী দর্শকদেরকে জি, জি, জি। দেখাবেন। আচ্ছা আচ্ছা, তো কেনা বেচাটা কেমন চলতেছে আপনাদের? কিনা বেচা ভাই ইনশাল্লাহ আল্লাহ যেভাবে চলাই এই আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা, দর্শক দেখে শুনে নিতে পারতেছে? হ্যাঁ ইনশাল্লাহ দর্শক দেখে নিতে পারবে। আর আমার কাছে মনে করেন দুধ আছে আপনার এই 24-25 থেকে শুরু করে, আর আপনার মনে করেন যে 20 লিটার পর্যন্ত আছে ভাই। 20 লিটার পর্যন্ত আছে? জি জি, আর একটা আছে 17। একটা আছে 17 লিটার? জি জি জি। আচ্ছা, তো যে গাভীগুলো আছে, তো চলুন গাভীগুলো আমরা এক এক একটু দর্শক হ্যাঁ ইনশাল্লাহ ভাই দেখান। আল্লাহ রাও। প্রথম গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের? এটা হলস্টার ফিজাম ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান? জি জি জি, কোলে সার বাচ্চা ভাই। দাঁতে কয়টা গাভীটার? গাভীটার দাঁতে মনে করেন যে 4টা ভাইয়া। দাঁতে 4টা, জি, জি। সাথে সার বাচ্চা? জি ভাই। কয় নাম্বার বাচ্চা দিল? এটি ভাই বাচ্চা দিয়েছে আপনার দ্বিতীয় বাচ্চা ভাই। বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স ভাই আপনার 16-17 দিন হয়েছে এরকম। বাচ্চার বয়সটা 16-17 দিন। জি জি জি। গাভী বাচ্চা দুইটাই সুস্থ? হ্যাঁ ইনশাল্লাহ ভাই দুইটাই সুস্থ আছে আল্লাহ শুকরিয়া। দুধ পাচ্ছেন কেমন এটার থেকে আপনারা? এটা দুধ পাচ্ছি ভাই আমি 2 বেলা দিয়ে 20 লিটার ভাই। যে ভাই লিখ ইনশাল্লাহ আমি 20টা গ্যারান্টি দিয়ে দেবো। 2 বেলায় 20 লিটার দুধ জি পাচ্ছেন? জি জি। যারা নিবে দুধ দহন করে দেখে হ্যাঁ নিয়ে ইনশাল্লাহ ভাই দুধ দন আমার বাসায় 2-4 দিন থাকি ইনশাল্লাহ দেখি শুনি যাবে সব গাভী। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, যারা নিবে 2-4 দিন দুধ দহন করে দেখে নিয়ে যেতে হ্যাঁ পারেন। ইনশাল্লাহ ভাই নিতে পারবে। দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন, ডাবল বডির একটা বড় সড়ো গাভী। জি ভাই, এটা অনেক বিগ বডির গাভী, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। দামটা কেমন রাখছেন গাভীটার? আমি দাম বেশি চাবো না ভাই, এটার দাম চাচ্ছি আমি 2,35,000। এক নাম্বার গাভীটার চাওয়া দাম 2,35,000। জি জি জি। আর গাভীটা কিন্তু ভাই অনেক স্বাধীন গাভী ভাই। এই দেখেন আমি দেখাচ্ছি দর্শক ভাই। বাচ্চা পাগল? জি বাচ্চার খুব পাগল ভাই, দেখেন খুব স্বাধীন ভাই। দেখেন এই দেখেন দর্শক ভাই, দেখতে খুব পাচ্ছেন স্বাধীন এই গরু। তো এটা দেখলাম আমরা এক নাম্বার গাভীটা। জি জি জি। তো দর্শক চলুন সিরিয়ালের 2 নাম্বার গাভীটা আমরা আপনাদের। হ্যাঁ ইনশাল্লাহ ভাই দর্শক ভাই দেখান আর একটু ভালো করে। 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের? এটা ভাই ফিজে আমার জার্সির সাথে মিক্স আছে ভাই, মানে সর্বমাত্রই মানে গ্রামের থেকে আনলাম, এখনো ধোয়ানি হয়নি ভাই। গাভীটা দেখান। আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার? গাভীটার দাঁতে ভাই 4টা। সাথে কি বাচ্চা এটার? কোলে দেন ভাই সার বাচ্চা। দেখেন বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স ভাই আপনার 20 থেকে 25 দিন এরকম হয়েছে। 20 থেকে 25 দিন। জি জি। দুধ পাচ্ছেন কেমন এটার থেকে? এটার দুধ যে ভাই লিখ আমি 2 বেলাতে আপনার 17-18টা গ্যারান্টি দিয়ে দেবো ভাই। যারা নিবে দুধ দহন করে নিতে পারবে? হ্যাঁ ভাই, আমার বাসাতে এই গাভী 2-4 দিন থাকি ইনশাল্লাহ দেখি শুনলি যেতে পারবে। 2-4 দিন থেকে দুধ দহন করে দেখে নিয়ে যেতে হ্যাঁ পারবে ইনশাল্লাহ ভাই নিতে পারবে। আর গাভীটা কেবল গায়ে মনে করেন যে গ্রামের থেকে নিয়ে আসলাম ভাই। দামটা কেমন রাখছেন এটার? এটার ভাই আমি মনে করেন যে দাম চাচ্ছি 1,90,000 টাকা ভাই। 1,90,000 টাকা? জি জি জি। আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে? হ্যাঁ ইনশাল্লাহ ভাই নিতে পারবে। দর্শক আপনারা আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছিলাম আমরা 2 নাম্বার গাভীটা। তো আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছেন। জি ভাই। 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের? এটা আপনার হলস্টার ফিজাম ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান? জি জি জি। দাঁতে কয়টা গাভীটার? গাভীটার দাঁতে ভাই 4টা, দ্বিতীয় বাচ্চা দিয়েছে ভাই। দাঁতে 4টা, দ্বিতীয় বাচ্চা দিছে? জি জি জি। কি বাচ্চা দিছে এটা? কোলেই দেন ভাই সার বাচ্চা। সার বাচ্চা না? জি। বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স ভাই বেশি দিন হয়নি, আপনার 16-17 দিন বাচ্চার বয়স। মার মতোই তো হয়েছে দেখতে। জি জি, হেবি সুন্দর মান্টের বাচ্চা আছে। দর্শক দেখতে পাচ্ছেন, দুধের উলান পালানটা দেখতে পাচ্ছেন আপনারা। গাভীগুলো ইনশাল্লাহ দর্শক বাইরে দেখান, ইনশাল্লাহ দেখলেই বুঝতে পারবেন যে গাভীটা কোন কোয়ালিটির গাভী। দুধ পাচ্ছেন কেমন এটার থেকে? এটা দুধ পাচ্ছি ভাই 24-25 ভাই।
24-25। জি জি জি। যারা নিবে দুধ দহন করে দেখে নিয়ে যেতে হ্যাঁ পারবে। ভাই, এসব গাবে আমার বাসায় 2-4 দিন থাকি, ইনশাল্লাহ দেখি শুনলি যাবে ভাই, সমস্যা নেই। দুধ দহন করে দেখে শুনে নিতে হ্যাঁ ভাই, পারবে। ইনশাল্লাহ নিতে পারবি, সমস্যা নেই। দামটা কেমন রাখছেন এই 3 নাম্বার গাভিটার? এই গাভিটার দাম চাচ্ছি ভাই আমি 2,55,000 টাকা ভাই। 2,55,000 টাকা। জি জি জি। আর গাভিটা দর্শক বাইরে দেখান, ইনশাল্লাহ অনেক বিগ বডির গাভি কিন্তু ভাই, বুঝছেন? দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে। হ্যাঁ ভাই, ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবি। আর ইনশাল্লাহ দর্শক ভাইরা গাভিগুলা দেখলেই বুঝতে পারবি যে কি কোয়ালিটির গাভি আমি দেখাচ্ছি। পালানগুলো দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ। দর্শক ভাইরা তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন। জি জি ভাই, আজকে দর্শক ভাইরা এই পর্যন্তই দেখাচ্ছি। আর এসব গাভি মনে করেন যে দর্শক ভাইরা দেখলেই চিনতে পারবি, বুঝছেন ভাই গাভি কি কোয়ালিটির গাভিটা। উলান তো আমরা গাভিগুলো তো দর্শকদেরকে দেখালাম, তো এই গাভিগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে? যোগাযোগ ভাই আমার বাসা হলে গিয়ে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুরিয়া। আর আমার নাম্বার তো দেয়াই থাকবে, ইনশাল্লাহ যে কোনো ভাই দর্শক ভাই যোগাযোগ করলে ইনশাল্লাহ হবে। এসে দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ ভাই, আমার বাসায় 2-4 দিন থাকি, ইনশাল্লাহ দেখলি যাবে। যেসব গাভিগুলো দেখালাম মনে করেন যে গাভিগুলা মনে করেন যে কোনো পুরাতন খামারি বা নতুন খামারি যদি লেয় কোনো দিনের সাথে ঠকবে না ভাই, আল্লাহর রহমতে। যোগাযোগটা? যোগাযোগ ভাই আপনার মনে করেন যে আমার নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর দর্শক ভাইরা গরুগুলা দেখলেই বুঝতে পারবে, মানে দেখেছে ইনশাল্লাহ, যারা চেনে তারাই মনে করেন যে সব গাভিগুলা নিবি, আল্লাহর রহমতে। থাকা খাওয়ার ব্যবস্থা আছে না? হ্যাঁ ভাই, আমার বাসায় 2-4 দিন থাকি, ইনশাল্লাহ নিবি, সমস্যা নেই। থেকে দুধ দহন করে যাচাই বাছাই করে নিয়ে যেতে হ্যাঁ পারবে। ইনশাল্লাহ ভাই, আমার বাসায় 2-4 দিন থাকবি, তারপরে মনে করেন যে দুধ দুনে দোয়াবি, তারপর নিয়ে যাবি, সমস্যা নেই। তো পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে? দর্শক ভাইয়ের উদ্দেশ্য আর কি বলবো ভাই, দর্শক ভাইরা আসবি 2-4 দিন থাকবি। আর যে গাভিগুলা দেখালাম দর্শক ভাইরা, ইনশাল্লাহ এই গাভিগুলা যারা চেনে তারাই মনে করবো যে এই গাভিগুলা মনে করেন যে সংগ্রহ করবে আর কি। নতুন পুরাতন খামার জন্য এসব গাভিগুলাই ভালো ভাই। আচ্ছা, তো আজকে যেহেতু অনেক সময় দিলেন, বেশ কিছু গাভি দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই।